1 লিটার আটা দিন তো। বাবু, আটা তো লিটারে না, কেজিতে বিক্রি হয়। আচ্ছা, এই বোতলে 1 কেজি আটা দিন তো। বাবু, এভাবে না। এবারে দেবো আমার একটা কাপড় দেন লাগবে। তাই নাকি? ঈদের মতো না, তোমার আইব্রাশ দেবো, লিপস্টিক দেবো, তারপর আলতাক দেবো। তাই নাও, আমি টাকা কতদিন ফিরে যাইনি তো। আমি বিয়ে করি নাই, আমি বিয়ে করব না, আমি বিয়ে কখনো করব না, কারণ আমি একা ছিলাম, আমি একা আছি, আমি একাই থাকবো। একা ছিলি একা থাকবো, তাই না? আমি কি? আমি তোর বউ না? আই, কথার উত্তর দে। আমি তোর বউ না? আমি কি ভাইসা আসছি এখানে? আপনার পছন্দের যে কোনো একটা খাবারের রেসিপি বলেন যেটা আপনি বানাতে পারেন। 1 লিটার পানি, 1 মুঠ গুড় আর 3 আঙ্গুলের 1 চিমটি লবণ দিয়ে ঘুটা ঘুটা ঘুটা, হয়ে গেল আপনার রেসিপি। এইটা কিসের রেসিপি? স্যালাইনের। বালের ডাক্তার। মুখ সামনে কথা বলবেন। আমার নাম টিপে ধর। হ্যালো করি মাখো তেল, আর তা নাহলে টিপে দেবো তোমার কদবেল। পেমেন্ট। কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দিনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল? কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি, আই লাভ ইউ। অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোথা থেকে? টাকা দেবো কেন? আমি তো ছাড়ুমি না তোমারে। তোমাকে ভালো পাই, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আর তুমি? খবর চেনো? থাপড়া একদম বাতি ফিউজ করে দিন। তো আপু কোন ক্লাসে পড়া হয়? ক্লাস 10 এ। আমার কাছে ক থেকে গ গ উম প্রত্যেকটি বোর্ডের একটি করে কোশ্চেন আছে। এরপর আপনি কি বলবেন? ওয়াও, আই লাভ। কোনের আগে আপনার কলজাটা একবার কাঁপলো না? আরে হাগল, খালি কলজিয়ানি ব্যাগ কিছু কাঁপতেছে। ওই যে বিল্ডিং কাঁপে, সাইজাক বিল্ডিং কাঁপতেছে। ওই যে রিক্সাটা হরি গেছে। তুই তো ভূমিকম্প, তুই এলাকার অভিশাপ, তোরা এলাকার সর্বনাশ। আমার গার্জিয়ান বউ দরকার একটা, আর বউ দরকার 3-4টা। 3-4টা না? একটা বউ তো ঠিক মতো সামলাতে পারবে না। 3-4টা তো দূরের কথা। ভাই তোমার প্রেশার কম পড়বে, এটা বুঝো। তোমার ভালোর জন্য বলতেছি। 4টা বউ মানে আমি 4 জায়গায় থাকবো, একটা বউ মানে 1 জায়গায় থাকবো। প্রেশার কার কম? তোমার কম। ধীরে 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 কে জানে কইলো দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হয় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকরে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন বসে যান, বসে যান। How does this happen? আমিও একটু ইংরেজি বলি। কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, টেকিং দা জিনিসপত্র, গুইং দা ডোর। What is বাঁশের বেড়া? লিটিল বাম্বু খাড়া খাড়া, তার উপর পেরেক মারা, ইট ইজ দা বাঁশের বেড়া। জীবনে কিচ্ছু পেলাম না। বাপের বাড়ি গেলেই পাবে। বাসা কি তোমার একার? না, তোমার বাপ দিয়েছে। খবরদার, বাবা তুলে কথা বলবে না। আলবাত বলবো, 1000 বার বলবো। এটা লোফার। দজ্জাল একটা মহিলা। A for B for B for ball, ball, C for C for coconut, coconut, C for coconut, C for coconut, coconut. coconut. Are you single? ইয়েস, আমি সিঙ্গেল। এতদিনে মনের আশা পূরণ হয়েছে, সুন্দরী মেয়ে একটা আমার প্রেমে পড়েছে। আমি সিঙ্গেল নাকি ডাবল এটা জানতে চেয়েছে, আমার সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেছে, তোমার সাথে করব আমি তাড়াতাড়ি বিয়া। ও মা হই গো, আজকে সাথে ভাত খাইয়া যাও কতর বাজি দিয়ে, তাও হইয়ালে কইয়া দুমু বাচ্চা নিচে ছিলে গো। মনে করো একটা আম গাছে 16টা কলা আছে, সেখান থেকে 13টা জাম্বুরা পেরে নেওয়া হলো। গাছে কয়টা লেবু বাকি থাকবে বলো তো দেখি? স্যার 9টা হাতি। বাহ, তুমি কিভাবে জানলে? কারণ স্যার আমি সকালে ছাগলের ডিম দিয়া ভাত খাইছি। আপনি লুঙ্গি পরেন? ও মাই গড, কত কিউট। আল্লাহ, আপনি কি কালার লুঙ্গি আছে? ইয়েলো কালার আছে, গ্রিন আছে, আচ্ছা আপনি কি পিঙ্ক কালার কোন লুঙ্গি আছে? যেন পিঙ্ক হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট কালার। এই সুন্দরী, আই লাভ ইউ। কি বললি শয়তান? তুমি আমায় মারলা কেন? শুনোছি নাই যখন, তাহলে তুই আমারে মারছিস কে? टन टना टन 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 तारा, टन टना टन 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 तारा, चलती है क्या 9 से 12? पागल हो गए क्या 9 से 12? मम्मी मारेंगी, बड़ा है नशेबेरे। আমি গেলাম, তুমি থাইকো ঠিক মতো। তুমি আবার কেন পিরিত পিরিত করো না? আমি কেউ লাগে পিরিত করব না, তুমি আবার গার্মেন্টস ছেড়ে গো লাগে পিরিত করো না। বেশ কম কথা কয়, প্রেম করবো না? তোমার টাকার বউ থাকতে আমি ওখানে প্রেম করবে যাই। তোকে আমি এই বোকা চোদা কয় কি
ওই দেখ, হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকা, তখন আই তোমার আমি আগেও বলছি, এখন আবার বলতেছি, এবার শেষবারের মতো বলছি, আমাকে পাসওয়ার্ড দিবা নাকি না ফেসবুকের? কেন দেব? তুমি ওকে ট্রাস্ট করো না? ওকে ট্রাস্ট কর না, এটা চিনা? বাবাজি কাঠুল্লু। কি এর বাবাজি কাঠুল? ছবল ছবল। কি বলবে তুমি তোমার বন্ধুদেরকে? সব ছেলেরা যা বলে তাই বলবো। আর সব ছেলেরা কি বলে মিস্টার? একটা মেয়ে যখন একটা ছেলেকে স্মাইল দেয়, তখন সেই ছেলেটা তাদের বন্ধুদের কাছে গিয়ে বলে ফোন নাম্বার। ভাইয়া ভাইয়া, আমি কালকে এত রাতে আপনাকে যে কল দিলাম, আপনি মাইন্ড করেননি তো? না না, মাইন্ড করবো কেন? তুমি তোমার ছোট বোনের মতো, ফোন তো দিতেই পারো। আমি কিন্তু আপনার ছোট বোন না, আর কখনো আমাকে ছোট বোন বলবেন না। কে কি তোমার খালার মতো মনে হয়? ইডিয়েট কোথাকার। মাসি বলবো আপনাকে? আপনাকে মোটেও খালা মনে হয় না, আপনাকে মনে হয় যে কিছু হিন্দি সিরিয়ালে কিছু মহিলা খালি কুজরামি করে, শয়তানের খারাজিল কি সেই রকম মনে হয়। আপনি অগমতন। আম্মু তুমি ভালো না, তোমার চুল কালো না, পাপা তোমার স্বামী না, তোমার মেয়ে আমি না, আমি ভাত খাবো না। তো কি খাবা? পোলাও? আম্মু প্লিজ ছাড়া তো, খুদার রাস্তা ছাড়া দাও। আর ভাত কি পোলাওর নামও নিব না, পোলাও কি ভাতের নামও নিব না। বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান, বসে যান। স্টুপিড লজেন্স, তোর ঘরে কি বাপ ভাই নাই যে তুই আমারে চাস, নাকি তোর বাপের সরকারি মাল যে আমারে চাস? লম্পট। ম্যাক্স মোফাজ্জল চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং যত পারেন শেয়ার করেন।